বেনভিল ফুডে সকলকে স্বাগত জানাই। আজকে পিঠা রেসিপি নিয়ে এসেছি। আর এই পিঠা খুব সহজে আর মাত্র দুটো উপকরণ দিয়েই তৈরি হয়। তার জন্য নিয়েছি বিউলির ডাল। বিউলির ডালটা 3 ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি নলেন গুড়, জাল দিয়ে হালকা রসের মতো বানিয়ে নিয়েছি, যেটা চাশনি তৈরি হয় যেরকম, ঠিক সেরকম। তো এবার আমি ডালটাকে বেটে নেব। ডালটার ভালো করে না মিশলে কিন্তু বাটা যাবে না। মানে ডালটা ভালো করে মিহি করে বেটে নেব। অল্প অল্প করে ডাল নিয়ে বেটে নেব। এগুলো বাটা হয়ে গেছে, আর অল্প একটু আছে। ডালটা একদম মিহি করে বেটে নিয়েছি, এর মধ্যে একটু খিচ নেই। যতটা মিহি করে বাটা হবে বড়াটা, রসবড়াটা খেতে খুব সুন্দর লাগবে। তো ডাল বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। এই ডালটাকে হাত দিয়ে গুঁড়িয়ে ভালো করে ফেনিয়ে নিতে হবে। এই যে সাদা দেখতে পাচ্ছেন, এরকম করে ফেনালে এর থেকে আরও সাদা হবে। এই ডালটা যখন ফেনাবেন একটু বড় পাত্র নেবেন। বড় পাত্র নিলে এই ডাল ফেনাতে সুবিধা হয়, তাড়াতাড়ি ফেনাও ওঠে। দেখুন আগের থেকে অনেকটা সাদা হয়ে গেছে, আর অনেকটা ফেঁপেও গেছে। ফেনা তুলতে তুলতে উনুনটা জ্বালিয়ে নেব। এই ডালের ভালো করে ফেনা উঠেছে কিনা, কিংবা ভালো করে ফেনা ফেপেছে কিনা সেটা বুঝবেন কিভাবে। একটা পাত্রে জল নিয়ে সেই জলের মধ্যে একটু ডাল দিয়ে দেখবেন হাফ ভেসে গেছে আর হাফ ডুবে আছে। তার মানে বুঝতে হবে ডালটা ভালো করে ফেনা উঠে গেছে। যত বেশি ফেনা হবে তত ভালো। কড়াইতে তেল দেব, তেলটা গরম করে নেব। আর আমার ফেনা হাফ উঠেই গেছে। তেলটা গরম হয়ে গেছে, এরকমভাবে হাত দিয়ে ফেনাতে হবে। আর এই যে হাতের মধ্যে অল্প করে নিয়ে নিয়েছি। আমরা যদি কোনো ছাঁচ টাছ থাকে সেই ছাঁচের মধ্যে দিয়েও করতে পারেন। এরকম করে মুঠ কেটে কেটে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এই যে হাতের মধ্যে অল্প করে নিয়ে এরকম করে করে দিয়ে ভেজে নেব। রসগোল্লার মতো দেখতে লাগবে অনেকটা। এবার আমি এগুলোকেই ভেজে নেব ভালো করে। এরকম করে উল্টে পাল্টে ভালো করে ভাজা করে নেব। আচ্ছা, এবার তুলে নেব, মধ্যে দিয়ে দেবো। এই দেখুন রসের মধ্যে ভেসে আছে, আস্তে আস্তে ডুবেও যাবে রসের মধ্যে। এরকম করে সব ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তেল থেকে ছেঁকে তুলে নিয়ে একেবারে রসে দেবো।
দিয়ে গরম গরমে ঢাকা দিতে হবে। এবার এরকম পাশ করে পাশের দিক থেকে দিয়ে দেবো, তাহলে কি এগুলোতেও রস লেগে যাবে। মিনিটের জন্য দিলে সবটাতে রস ভরে যাবে। দেখুন বানাতে বানাতে এগুলো রসে ভরে গেছে। তো আমি 20 মিনিট পরে দেখাচ্ছি। তৈরি হয়ে গেছে বিউলির ডালের রসবড়া পিঠা। রসে ভরে তুলতুলে করছে, নরম হয়ে গেছে, নরম তুলতুল করছে। এরকম রসে ভরে গেছে আর ভিতরটা খুব ফাঁপা। যত আপনার ডালটা ফাটাবেন তত ভিতর ফাঁপা হবে। ভালো করে ডালটা না ফাটালে ভিতর ফাঁপাও হবে না, রসে ভরবে না। দেখুন রসে তুলতুলে হয়ে গেছে, দেখুন রস পড়ছে। এই রসটা আমি বানিয়েছিলাম, যেমন করে চাশনি বানিয়ে নেন আপনারা ঠিক তেমন করেই এই রসটা বানিয়ে নেবেন, চিনির চাশনি। আমি এখানে নলেন গুড়ের চাশনি বানিয়েছিলাম, আপনারা ঠিক তেমনই হালকা করে চাশনিটা বানিয়ে নেবেন। আর এই পিঠাতে নলেন গুড়ের চাশনিটাই খুব সুন্দর লাগে খেতে। এই ভিডিওটা পছন্দ হলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল ঘন্টাতে প্রেস করে নেবেন সবার আগে আপলোড নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।